ওয়েলকাম সবাইকে। আজকে আমরা দ্বাদশ শ্রেণীর অর্থাৎ থার্ড সেমিস্টারের প্রথম যে কবিতা রয়েছে আওয়ার কেজুইনা ট্রি, যার রাইটার হচ্ছে তরু দত্ত। তরু দত্তের আওয়ার কেজুইনা ট্রি সম্পর্কে বাংলায় বঙ্গানুবাদ বা বাংলা মিনিং আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সাথে 50টি গুরুত্বপূর্ণ এমসিকিউ এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে আমরা শুরু করি। আমরা প্রথমে ক্লাস 12-এ থার্ড সেমিস্টার আওয়ার কেজুইনা ট্রি যে কবিতাটা রয়েছে তরু দত্তের, সেই প্রসঙ্গে কিছু জানব। যে কবিতাটি এনসিয়েন্ট ব্যালাডস অ্যান্ড লিজেন্ড অফ হিন্দুস্তান 1882 সালে এটা প্রকাশিত হয় এবং সেই কবিতা গ্রন্থ থেকেই আওয়ার কেজুইনা ট্রি পাঠ্যটি নেওয়া হয়েছে। তো চলো আমরা এর বাংলায় লাইন বাই লাইন সম্পর্কে আলোচনা করব। লাইক এ হিউজ পাইথন, বিশাল এক অজগর সাপের মতো, ওয়াইন্ডিং রাউন্ড অ্যান্ড রাউন্ড, গোল গোল পাক খেয়ে খেয়ে, দ্য রাগড ট্রাঙ্ক, অমসৃণ গাছের গুড়ি বেয়ে, ইনডেন্টেড ডিপ উইথ স্কার্স, গভীর ক্ষতচিহ্ন সৃষ্টি করে বা রেখে যায়, আপ টু ইটস ভেরি সামিট, এটা অনেকটাই উচ্চতা পর্যন্ত, নিয়ার দি স্টার্স, যেন তারাদের কাছাকাছি পর্যন্ত, এ ক্রিপার ক্লেমস, একটা লতা উঠে গেছে, ইন হুজ এমব্রেসেস বাউন্ড, যার আলিঙ্গন বন্ধনের মাধ্যমে, নো আদার ট্রি কুড লিভ, অন্য কোনো গাছ বেঁচে থাকতে পারে না, বাট গ্যালেন্টলি দ্য জেন্ট উইয়ার্স দ্য স্ক্রাব, কিন্তু সাহসের সাথে দৈত্যের মতো গাছটিকে সামান্য এক মাফলারের মতো তার গায়ে জড়িয়ে রয়েছে, অ্যান্ড ফ্লাওয়ার্স আর হাংড ইন ক্রিমসন ক্লাস্টার, এবং সব গাছের মধ্যেই, সব ডালের মধ্যেই থোকা থোকা লাল বর্ণের ফুল বা গাঢ় লাল রঙের ফুল ঝুলে রয়েছে, ওয়েরন অল ডে আর, যেখানে সারাদিন ধরে গ্যাদার্ড বার্ডস অ্যান্ড বিজ, পাখিরা এবং মৌমাছিরা জড়ো হয়ে থাকে বা একত্রিত হয়ে থাকে, অ্যান্ড অফট অ্যাট নাইটস, এবং প্রায় রাত্রিবেলাগুলিতে, দ্য গার্ডেন ওভারফ্লোস, বাগানটা ভরে ওঠে, উইথ ওয়ান সুইট সং, একটা মধুর গানে, দ্যাট সিমস, যেটা মনে হয়, টু হ্যাভ নো ক্লোজড, কোনো দিন যেন শেষ হয় না, সাং ডার্কলিং ফ্রম আওয়ার ট্রি, অন্ধকারে গান ভেসে যায় আমাদের গাছ থেকে, ওয়াইল ম্যান রিপোজ, যখন সমস্ত মানুষ বিশ্রাম করে, ওয়েন মাই ফার্স্ট কেসমেন্ট, যখন আমার প্রথম জানালাটি, ইজ ওয়াইড ওপেন থ্রোন, হঠাৎ করে খুলে দেওয়া হয়, অ্যাট ডন, ভোরবেলায়, মাই আইজ ডিলাইটেড, আমার চোখগুলি পুলকিত হয়ে যায়, অন ইট রেস্ট, এই গাছের দিকে পড়ার পর, সামটাইমস, কোনো কোনো সময় বা কখনো কখনো, অ্যান্ড দ্য মোস্ট ইন উইন্টার, বিশেষ করে বেশিরভাগ শীতকালের সময়, অন ইট ক্রেস্ট, এই গাছের সবার শিখরে, এ গ্রে ব্যাবুন সিটস, একটা ধূসর বর্ণের বানর বসে থাকে, স্ট্যাচু লাইক অ্যালোন, একাই, এক মূর্তির মতো, ওয়াচিং দ্য সানরাইজ, সূর্যোদয় দেখতে থাকে, ওয়াইল অন লোয়ার বাওয়েস, সেই সময় নিচের শাখা প্রশাখার বা নিচের ডালপালার মধ্যে, হিজ পানি অফ স্প্রিং, তার খুদে খুদে ছেলেমেয়েরা বা বাচ্চারা, লিপ অ্যাবাউট অ্যান্ড প্লে, লাফিয়ে এদিক সেদিক খেলে বেড়ায়, অ্যান্ড ফার অ্যান্ড নিয়ার, কাছাকাছি বা সর্বত্রই, কঙ্কিলাস, কোকিলেরা, হেল দ্য ডে, নতুন দিনের জয়গান করে, অ্যান্ড টু দেয়ার পেশ্চার, এবং তাদের তৃণভূমির, ওয়েন্ড আওয়ার স্লিপি কাওয়েজ, পথ ধরে আমাদের ঘুমন্ত গরুগুলি এগিয়ে যায় বা যেতে থাকে, অ্যান্ড ইন দ্য শ্যাডোজ, এবং সেই গাছের ছায়ার নিচে, অন দ্য ব্রড ট্যাঙ্ক ক্যাস্ট, বিশাল পুকুরের ওপর সেই ছায়া ঝলকে পড়ে বা দেখতে পাওয়া যায়, বাই দ্য হোর ট্রি, সেই প্রাচীন বিশাল গাছটি, সো বিউটিফুল,
অনেক অনেক সুন্দর অ্যান্ড ভ্যাস্ট এবং বিশাল দেখতে। ওয়াটার লিলিজ স্প্রিং, সাদা শালুক ফুলগুলি ফুটে থাকে লাইক স্নো অ্যানামাস্ট, যেমন করে বরফ জমে থাকে পাহাড়ি অঞ্চলে। বাট নট বিকজ অফ, কিন্তু এর কারণে নয়, অফ ইটস ম্যাগনিফিসেন্স, এই বিশাল গাছের বিশালতার জন্য বা তার মহিমার জন্য আমার কাছে প্রিয় নয়। ডিয়ার ইজ দ্য কেজুরিনা, এই প্রিয় কেজুরিনা গাছটা টু মাই সোল, আমার হৃদয়ের অনেক কাছের অনেক প্রিয় গাছ। বিনিথ ইট, এই গাছের নিচে উই হ্যাভ প্লেড, আমরা ছোটবেলায় খেলাধুলো করেছি। দো ইয়ার্স মে রোল, যদিও অনেক বছর গড়িয়ে গেছে বা এগিয়ে গেছে। ওহ সুইট কম্পেনিয়ন, ওহ আমার প্রিয় মধুর সঙ্গীরা, লাভড উইথ লাভ ইন্টেন্স, তোমাদের গভীর ভালোবাসা দিয়ে আমি ভালোবেসেছিলাম। ফর ইয়োর সেক্স, তোমার জন্যই। সেল দ্য ট্রি বি ইভার ডিয়ার, গাছটি চিরকাল আমার প্রিয় হয়ে থাকবে। ব্লাইন্ড উইথ ইয়োর ইমেজেস, তোমাদের স্মৃতি মেশানো রয়েছে এই গাছে। ইট সেল অ্যারাইজ, এটা জেগে উঠবে ইন মেমোরিজ, আমার স্মৃতিতে। টিল, যতক্ষণ না পর্যন্ত দ্য হট টিয়ার্স ব্লাইন্ড মাইন আইজ, আমার চক্ষু দিয়ে ঝাপসাভাবে উষ্ণ অশ্রু বেরিয়ে না আসে। হোয়াট ইজ দ্যাট ড্রাজ লাইক মারমার, কি সেই শোকার্ত গুঞ্জন, দ্যাট আই হিয়ার, যেটা আমি শুনতে পাই। লাইক দ্য সি ব্রেকিং, যেমন করে সমুদ্রের মধ্যে আছড়ে পড়ে অন এ সিঙ্গেল বিচ, ঢেউ বা নুড়ি বিছানো সমুদ্র সৈকতে বা সমুদ্র তটের উপর। ইট ইজ দ্য ট্রিজ ল্যামেন্ট, এটা হলো সেই গাছের কান্না। অ্যান্ড এরি স্পিচ, একটা অলৌকিক প্রলাপের মতো ভাষা। দ্যাট হ্যাপলি, যা সম্ভবত টু দ্য আননোন ল্যান্ড, কোনো অজানা দেশে মে রিচ, পৌঁছে যাবে। আননোন, কোনো একটা অপরিচিত স্থানে। ইয়েট ওয়েল নোন টু দ্য আইজ অফ ফ্যাথ, তবুও বিশ্বাসের চোখে পরিচিত একটা দেশে। আহ হাই, আই হ্যাভ হিয়ার্ড, আমি শুনেছি। দ্যাট ওয়েল ফার, সেই দূরের কান্না। ফার অ্যাওয়ে, বহুদূর বিদেশ থেকে আমি সেই কান্না শুনে এসেছি। ইন ডিস্টেন্ট ল্যান্ডস, দূরবর্তী কোনো দেশে। বাই ম্যানি শেল্টার্ড ওয়ে, এক সুরক্ষিত সমুদ্র তীরের পাশে। ওয়েন স্লাম্বার্ড, যখন নিদ্রিত থাকে। ইন হিজ কেভ, তার গুহার মধ্যে। দ্য ওয়াটার রেথ, জলের দস্যু বা জলপিশাচ, জলভূত। অ্যান্ড দ্য ওয়েভস, এবং ঢেউগুলি। জেন্টলি, হালকাভাবে মৃদুভাবে। কিসেস, চুম্বন করে যায়। দ্য ক্লাসিক শোর, সেই প্রাচীন উপকূলগুলিকে বা ঐতিহ্যময় উপকূলগুলিকে। অফ ফ্রান্স অর ইটালি, ফ্রান্সের এবং ইটালির। বিনিথ দ্য মুন, চাঁদের ছায়ার তলায় বা নিচে। ওয়েন আর্থ লে ট্রান্সেড, যখন পৃথিবী আচ্ছন্ন হয়ে পড়ে। ইন ড্রিমলেস সোন, স্বপ্নহীন বেহুশ ঘুমে। অ্যান্ড এভরি টাইম, এবং প্রতিবারেই। দ্য মিউজিক রোজ, সেই গান ভেসে ওঠে। বিফোর, আমার সবার প্রথমে। মাইন ইনার ভিশন, আমার অন্তর্দৃষ্টিতে। রোজ, ভেসে ওঠে। এ ফর্ম সাবলাইম, একটা মহিমান্বিত রূপ তার। দাই ফর্ম, তোমার ওই রূপ। ওহ ট্রি, হে গাছ। অ্যাজ ইন মাই হ্যাপি প্রাইম, যেন আমার সুখের শৈশবকাল ফিরে এসেছে। আই স দি, আমি দেখেছি তোমায়। ইন মাই ওন লাভড নেটিভ ক্লাইম, আমার নিজের প্রিয় মাতৃভূমিতে। দেয়ারফর, এতএব বা তাই,
আই ফেইন, আমি আনন্দের সাথে, উড কনসিক্রেট এ লে, এই কবিতাটি বা এই গীতি কবিতাটি উৎসর্গ করছি আনটু দাই ওনার, তোমার সম্মানের জন্য, ট্রি, হে গাছ, বিলাভেড অফ দোজ, তুমি তাদের প্রিয় ছিলে, হু নাও ইন ব্লেস স্লিপ, যারা এখন সেই পবিত্র ঘুমের মধ্যে রয়েছে, ফর আই, চিরকালের জন্য, রিপোজ, তারা বিশ্রামে নিদ্রিত হয়ে পড়েছে, ঢলে পড়েছে। ডিয়ারার দ্যান লাইফ টু মি, তারা আমার জীবনের অনেক কাছের ছিল। আলাস, হাই, ওয়ের দে, তারা এখন আর নেই। মেস্ট দাও বি নাম্বার্ড হোয়েন মাই ডেজ আর ডান, যখন আমার দিন ফুরিয়ে আসবে তোমাকেও যেন গোনা হয়ে থাকে উইথ ড্যাটলেস ট্রিজ, মৃত্যুহীন গাছেদের মধ্যে, লাইক দোজ ইন বোরডেলা, যেমন করে বোরডেলার সেই গাছগুলির মতো, আন্ডার হুজ, যার ছায়ার তলায়, আউফুল ব্রাঞ্চেস লিঙ্গার ফেল, বিস্ময় জাগানো শাখা প্রশাখার নিচে বিবর্ণ হয়ে থেকে যাবে তোমার সেই স্মৃতিচিহ্ন। ফিয়ার, ট্রিমলিং হোপ অ্যান্ড ডেথ অ্যান্ড দ্য স্কেলিটন অ্যান্ড টাইম দ্য শ্যাডো, ভয়, প্রবল নিরাশা, মৃত্যু এবং কঙ্কালে পরিণত হয়ে থাকা এবং সময়ের সেই অন্ধকার ছায়া তোমাকে ঘিরে ধরবে। অ্যান্ড দো, এবং যদিও, উইক দ্য ভার্সেস, আমার এই কবিতা দুর্বলও হয়ে থাকে, দ্যাট উড ডাই বিউটি ফেন, এটা তোমার সৌন্দর্যকে মহানন্দে তুলে ধরবে, ও ফেন রিহার্স, অথবা মহানন্দে তার পুনরাবৃত্তি করবে। মে লাভ ডিফেন্ড দি ফ্রম অবলিভিশনস কার্স, আমার ভালোবাসা তোমাকে রক্ষা করবে বিস্মৃতির সেই অভিশাপ থেকে। বন্ধুরা, এই ছিল আমাদের থার্ড সেমিস্টারের প্রথমের যে কবিতা আওয়ার ক্যাজুইনা ট্রি বাই তরু দত্ত, তার বাংলায় বঙ্গানুবাদ, কবিতা সম্পর্কে বাংলা উচ্চারণ।